আসসালামু আলাইকুম গাইজ। আরসি জেট প্লেন তৈরি করার ক্ষেত্রে ইডিএফ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এটা যেহেতু খুবই মূল্যবান জিনিস, তো এটা আমাদের একটু সাবধানে ইউজ করতে হয়। আপনারা অনেকেই জানেন যে ইডিএফগুলোর দাম অতিরিক্ত হয়ে থাকে, অন্যান্য মোটরের থেকে ইডিএফের দাম একটু বেশি হয়ে থাকে। তো সেই কারণে আমাদের ইডিএফগুলোকে যত্ন সহকারে ব্যবহার করা উচিত। আর কখনো যদি ভুলক্রমে ইডিএফগুলো নষ্ট হয়ে যায়, ধরুন মোটর নষ্ট হয়ে যায় অথবা ব্লেডগুলো ভেঙে যায়, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে চেঞ্জ করব? তো চলুন আমরা দেখে নিই কিভাবে চেঞ্জ করতে হবে। প্রথমেই আমাদেরকে এই ইয়েটা খুলতে হবে, স্ক্রুটা খুলতে হবে। তো এটা খোলার পরে এখানে আরো 4টা স্ক্রু আছে, এগুলো খুলতে হবে। এই স্ক্রুগুলো একটু সাবধানে খুলতে হবে, কারণ ভিতরের প্লাস্টিকগুলা একবারে নর্মাল, এগুলো যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমার হাতে যে ইডিএফগুলো দেখছেন, এগুলো ইডিএফের মধ্যে সবচেয়ে কম দামি, তাও 2000 থেকে 2200 টাকা দাম। আর অন্যান্য ইডিএফগুলোর দাম আরও বেশি, সেগুলো আরও পাওয়ারফুল হয়ে থাকে। এটার থ্রাস্ট হচ্ছে 780 গ্রামের মতো, অর্থাৎ এটি 780 গ্রাম ওজন বহন করতে পারে। আর অন্যান্য যে ইডিএফগুলো আছে সেগুলো তাদের পাওয়ার অনুযায়ী আরও বেশি ওজন বহন করতে পারে, মানে আরও বেশি ওজন নিয়ে উঠতে পারে। এই হচ্ছে মূল মোটর। দেখতে পাচ্ছেন এটি 4500 কেবি, আর কোম্পানি হচ্ছে কিউএক্স, মডেল হচ্ছে QF2611। তো এটি হচ্ছে মূল মোটর। তো এই মোটরটার দাম প্রায় 2000 টাকার কাছাকাছি পড়ে। চিন্তা করেন, হাতের মুঠো একটা মোটর, এটার দাম প্রায় 2000 টাকার মতো। তো যাই হোক, কখনো যদি মোটর নষ্ট হয় অথবা এই প্রফেলারগুলো নষ্ট হয়, তাহলে এভাবে খুলে নেবেন, খুলে চেঞ্জ করে নেবেন। যেমন আমার কাছে এখানে আরেকটা মোটর আছে অতিরিক্ত, এটা তো কখনো যদি এটার প্রবলেম হয় তাহলে আমি এটা ইউজ করতে পারবো। যাই হোক, আমরা এটা আবার লাগিয়ে নিই। আপনি যদি প্রথমে বুঝে না থাকেন তাহলে আবার দেখেন কিভাবে লাগাতে হয়। আমাদের ইডিএফটি ফিটিং করা কমপ্লিট, এখন এটি উড়ার জন্য প্রস্তুত আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইডিএফ কিভাবে খুলবেন আর খুলে কিভাবে মোটর এবং প্রপেলার চেঞ্জ করবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।